পাইনি। এই যে মা, এখানেই আছি, এই যে কুয়োতলায়। আশ্চর্য করলি তুই। বেলা গেল দুপুর পেরিয়ে, কাঠ ফাটা রোদ, মাটি উঠেছে তেতে, পা ফেলা যায় না। ঘরের জল কোন সকালে তোলা হয়ে গেছে। পাড়ার মেয়েরা সবাই জল নিয়ে গেল ঘরে। ওই দেখ, ঠোঁট মেলে গরমে কাক ধুঁকছে আমলকি গাছের ডালে। তুই এই বৈশাখে রোদ পোয়াচ্ছিস বিনি কাজে। পুরাণ কথা শুনেছি উমা তপ করেছিলেন ঘর ছেড়ে বাইরে রোদে পড়ে। তোর কি তাই হলো? হ্যাঁ মা, তপ করছি তো বটেই। অবাক করলে কার জন্যে? যে আমাকে ডাক দিয়েছে, যে আমার দিয়েছে ডাক, দিয়েছে ডাক, মজন হারা আমাকে দিয়েছে বাক, যে আমার দিয়েছে ডাক, দিয়েছে ডাক। কিসের ডাক? আমার মনের মধ্যে বাজিয়ে দিয়ে গেছে, জল দাও। পোড়া কপাল, পোড়া কপাল। তোকে বলেছে জল দাও? কে শুনি? তোর আপন জাতের কেউ? তাই তো বললেন, তিনি আমার আপন জাতেরই। জাত লুকোসনি? বলেছিলি যে তুই চণ্ডালিনী। বলেছিলেন। তিনি বললেন মিথ্যে কথা। তিনি বললেন শ্রাবণের কালো মেঘকে চণ্ডাল নাম দিলেই বা কি, তাতে তার জাত বদলায় না, তার জলের ঘোচে না গুণ। তিনি বললেন নিন্দে করো না নিজেকে, আত্মনিন্দা পাপ, আত্মহত্যার চেয়ে বেশি। তোর মুখে এসব কি শুনছি? তোর কি মনে পড়েছে পূর্বজন্মের কোনো কাহিনী? এই কাহিনী আমার নতুন জন্মের। হাসালি তুই, হাসালি। নতুন জন্ম ঘটল কবে? সেদিন রাজবাড়িতে বাজল বেলা দুপুরের ঘণ্টা। ঝাঁঝা করছে রোদ্দুর। মা মরা বাছুরটাকে নাওয়াচ্ছিল কুয়োর জলে। কখন সামনে দাঁড়ালেন বৌদ্ধ ভিক্ষুক, পিত বসন তাঁর। বললেন জল দাও। প্রাণটা উঠল চমকে, শিউরে উঠে প্রণাম করলেন দূর থেকে। ভোরবেলাকার আলো দিয়ে তৈরি তাঁর রূপ। বললেন আমি চণ্ডালের মেয়ে, কুয়োর জল অশুদ্ধ। তিনি বললেন যে মানুষ আমি, তুমিও সেই মানুষ। সব জলই তীর্থ জল, যা তাপিতকে স্নিগ্ধ করে, তৃপ্ত করে তৃষিতকে। প্রথম শুনলুম এমন কথা, প্রথম দিলুম এক গণ্ডূষ জল, যার পায়ের ধুলোর এক কণা নিতে কেঁপে উঠত বুক। ওরে অবোধ মেয়ে, হঠাৎ এত বড় হলো তোর বুকের পাটা। এ পাগলামির প্রায়শ্চিত্ত করতে হবে। জানিস নি কোন কুলে তোর জন্ম? কেবল একটি গণ্ডূষ জল নিলেন মা আমার হাত থেকে। অগাধ অসীম হলো সেই জল। 7 সমুদ্র এক হয়ে গেল সেই জলে। ডুবে গেল আমার কুল, ধুয়ে গেল আমার জন্ম। তোর মুখের কথা শুদ্ধ বদলে গেছে যে, জাদু করেছে তোর কথাকে। কি বলিস? নিজে বুঝতে পারিস কিছু? সমস্ত শ্রাবস্তী নগরে আর কি কোথাও জল ছিল না মা? এলেন কেন এই কুয়োরই ধারে? একেই তো বলি নতুন জন্মের পালা। আমাকে দান করতে এলেন মানুষের তৃষ্ণা মেটাবার শিরোপা। এই মহাপুণ্যই খুঁজছিলেন। যে জলে ব্রত হল পূর্ণ, সে জল তো আর কোথাও পেতেন না, কোনো তীর্থেই না। তিনি বললেন বনবাসের গোড়াতে জানকী এই জলে স্নান করেছিলেন। সে জল তুলে এনেছিল গুহক চণ্ডাল। সেই অপথে নেচে উঠছে আমার মন। গভীর কণ্ঠে শুনতে পাচ্ছি দিন রাত, দাও জল, দাও জল। তাই আছি তাকিয়ে,
রাজদুয়ারে দুপুরের ঘণ্টা বাজে, মেয়েরা জল নিয়ে যায় ঘরে, শঙ্খচিল একলা ওড়ে দূর আকাশে। আমার ঘট নিয়ে এসে বসি কুয়োতলায় পথের ধারে। আমার মন যে হলো মরুভূমির মতো, ধুধু করে সমস্ত দিন, হু হু করে তপ্ত হাওয়া। সে যে পাচ্ছে না জল দিতে, কেউ এসে চাইলে না। চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণায় আমার মুখ জুড়ে। চোখে আমার তৃষ্ণা, আমি বৃষ্টি বৈশাখী দিন, আমি বৃষ্টি বৈশাখী দিন। সন্তাপে প্রাণ যায় যায় যে পুড়ে। চোখে আমার তৃষ্ণা। তোর আজকেকার কথা কিছু বুঝতে পারছি রে। তোকে কি নেশা লেগেছে কি জানি। অসুচি তুই, তোর অসুচি হাওয়া ছড়িয়ে বেড়াস নে বাইরে। যেখানে আছিস সেইখানটুকুতেই থাক সাবধানে। এই জায়গাটুকুর বাইরে সর্বত্রই তোর অপরাধ। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পারে। ফুল বলে দেবতায় গো তোমার সেবা আমার ঘরে। ফুল বলে জন্ম নিয়েছে ভুলিতে, দয়া করে দাও ভুলিতে, দাও ভুলিতে, দাও ভুলিতে। জন্ম নিয়েছে ভুলিতে, দয়া করে দাও ভুলিতে, দাও ভুলিতে, দাও ভুলিতে। নাই ভুলি মোর অন্তরে, নাই নাই ভুলি মোর অন্তরে। ফুল বলে বাছা, কিছু কিছু বুঝতে পারি তোর কথা। বুঝবে না মা, তুমি বুঝবে না, আমি বুঝেছি। এতদিন পরে সেই আমাকে প্রথম চিনেছে, সে বড় আশ্চর্য মা, বড় আশ্চর্য। তাকে চাই মা, নিতান্তই চাই। তার সামনে সাজিয়ে ধরতে চাই আমার এই জন্মের পূজার ডালি। অসুচি হবে না তাতে তার চরণ। দেখুক সবাই আমার স্পর্ধা, গৌরব করে বলতে চাই আমি তোমার সেবিকা। নইলে সংসারে সবারই পায়ের কাছে চিরদিন বাঁধা পড়ে থাকতে হবে দাসী হয়ে। মিছে রাগ করিস কেন বাছা? দাসী জন্মই যে তোর, বিধাতার লিখন খণ্ডাবে কে? ছি ছি মা, আবার তোকে বলছি ভুলিস নে, মিথ্যে নিন্দে রটাস নে নিজের। পাপ সে পাপ। রাজার বংশে কত দাসী জন্মই ঘরে ঘরে, আমি দাসী নই? ব্রাহ্মণের ঘরে কত চণ্ডাল জন্মায় দেশে দেশে, আমি নই চণ্ডাল? তোর সঙ্গে কথা কইতে পারি এমন কথা আমি জানি না। তা ভালো, আমি নিজে যাব তার কাছে, পায়ে ধরে বলবো তুমি অন্ন নিয়ে থাকো সব ঘর থেকেই, আমার ঘরে কেবল এক গণ্ডূষ জল দিতে এসো। ডাকবো না, ডাকবো না, অমন করে বাইরে থেকে ডাকবো না। পারি যদি অন্তরে তার ডাক পাঠাবো, আনবো ডেকে, না না না। ডাকবো না, ডাকবো
এসব কথা বলে লাভ কি? মেঘ আপনি আসে তো আসে, না আসে তো আসেই না। ক্ষেত খন্দ যদি শুকিয়ে যায় তাতে কার কিসের গরজ? আমরা আকাশে তাকিয়ে থাকি, আর কি করতে পারি? সে হবে না, তাকিয়ে বসে থাকবো না। মন্তর জানিস তুই? সেই মন্তর হোক আমার বাহুবন্ধন, আনুক তাকে টেনে। ওই সর্বনাশী, বলিস কি? সাহসকে বলি বাড়ছে দেখি। আগুন নিয়ে খেলা, এরা কি সাধারণ মানুষ? মন্তর খাটাবো এদের পরে? শুনে শুনে বুক কেঁপে ওঠে। আমি আর কোনো ভয় করিনি। ভয় করি আবার যাব নেমে, আবার আপনাকে ভুলবো, আবার ঠুকবো আধার কোঠায়। সে যে মরণের বাড়া, আনতেই হবে তাকে। এত বড় কথা এত জোর করে বলছি, এ কি আশ্চর্য নয়? এই আশ্চর্যই তো ঘটিয়েছে সে। আরো আশ্চর্য কি ঘটবে না? আসবে নাকি আমার পাশে? আমারই আধো আঁচলে বসবে না? তাকে আনতে পারি হয়তো, তুই তার মূল্য দিতে পারবি। তোর কিচ্ছুই থাকবে না বাকি। না, কিছুই থাকবে না। আমার জন্ম জন্মান্তরের সেই দায় কিচ্ছুই থাকবে না। একেবারে সমস্তই মিটিয়ে দিতে পারলেই বেঁচে যাব। তাই তো চাই তাকে। সেই জন্যই তো শুনলাম এমন আশ্চর্য কথা। চল দাও, আজ জেনেছি আমিও পারি দিতে। এই কথা সবাই আমাকে ভুলিয়ে রেখেছিল। দেব দেব, আজ আমার সব কিছু দেব বলেই বসে আছি তার পথ চেয়ে। আমি তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে, তারে জানি, তারি দানে দাবি আমার, যার অধিকার আমার দানে, তারে জানি, তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে, তারে জানি। সাপ লাগার ভয় করিস নে তুই? সাপ তো লেগেই আছে জন্মকাল থেকে। এক সাপের বিষে আর এক সাপের বিষ ক্ষয় হয়ে যায়। কোনো কথাই শুনবো না মা, শুনবো না, শুনবো না। শুরু করে দি মন্ত্র, পারবো না দেরি সইতে। আচ্ছা, তাহলে কি নাম তার বল? তার নাম আনন্দ। আনন্দ? ভগবান বুদ্ধের শিষ্য? হ্যাঁ, সেই ভিক্ষু। তুই তুই আমার বুক চেরা ধন, আমার চোখের মণি। তোর কথাতেই এত বড় পাপে হাত দিচ্ছি। কিসের পাপ, কিসের পাপ? যিনি সবাইকে কাছে আনেন তাকে কাছে আনবো, তাতে দোষ হয়েছে কি? ওরা পুণ্যের জোরে টেনে আনেন মানুষকে, আমরা মন্তর পড়ে টানি পশুকে টানে যে ফাঁসে। আমরা মথন করে তুলি পাঁক। ভালোই সে ভালোই, নইলে পঙ্কোদ্ধার হয় না। ওগো, তুমি মহাপুরুষ। অপরাধ করবার শক্তি আমার যত, ক্ষমা করবার শক্তি তোমার তার চেয়ে অনেক বেশি। প্রভু, অসম্মান করতে বসেছি, তবু তবু প্রণাম গ্রহণ করো। কিসে ভয় তোমার মা? মন্ত্র আমি পড়ছি মায়ের মুখ দিয়ে। আমার বেদনা যদি আনে তাকে টেনে, আর তাই যদি হয় অপরাধ, তবে করবই অপরাধ, করবই। যে বিধানে কেবল শাস্তি আছে, সান্ত্বনা নেই, মানব না সে বিধানকে। মাঠ পারের রাস্তা দিয়ে ওই যে কারা চলেছে প্রকৃতি, পীত বসন পড়া। তাই তো, ও যে দেখছি সংঘের সব শ্রমণ। শুনছো না পড়ছেন মন্ত্র?
এই কুয়োতলার দিকে ফিরে তাকালেন না মা? আর একবার তো বলে যেতে পারতেন, জল দাও। মনে হয়েছিল আমাকে উনি ফেলে যেতে পারবেন না। আমি যে ওর নিজের হাতের নতুন সৃষ্টি। তোর কষ্ট দেখতে পারি রে প্রকৃতি। ওঠ তুই, আনবই তাকে মন্ত্র পড়ে, নিয়ে আসবো ধুলোর পথ দিয়ে। কিছু চাই না বলার অহংকার ভাঙব তার, চাই চাই বলেই আসতে হবে তাকে ছুটে। আমাকে করলে না দয়া, আমি ওকে দয়া করব না। তোর সবচেয়ে যে নিষ্ঠুর মন্ত্র পড়িস তাই। পাকে পাকে দাগ দিয়ে দিই জরাকুর মনকে। যাবে কোথায় আমাকে এড়িয়ে? পারবে কেন? ভাবনা করিস নে, অসাধ্য হবে না। তোকে দেব মায়া দর্পণ, সেইটি হাতে নিয়ে নাচবি, তার ছায়া পড়বে তাতে। সেই আয়নাতেই দেখতে পাবি কি হলো তার, কত দূর সে এলো। ওই দেখ, পশ্চিমে জমল মেঘ, ঝড়ের মেঘ। মন্ত্র খাটবে মা, খাটবে। উড়ে যাবে শুষ্ক সাধন, শুকনো পাতার মতো। নিববে বাতি, পথ দেখা যাবে না। ঘুরে ঘুরে এসে পড়বে এই দরজায়। নিশীথ রাতে ঝড়ে বাসা ভাঙা পাখি যেমন করে এসে পড়ে অন্ধকার আঙিনায়। বুক দূর করছে, মনের মধ্যে ঝিলিক দিচ্ছে বিজুলি। ফেনিয়ে ফেনিয়ে ঢেউ উঠছে যে সমুদ্রে, তার পার দেখিনে। এখনো ভেবে দেখ, মাঝখানে তো আঁতকে উঠবে না ভয়ে। ধৈর্য থাকবে তোর। মন্ত্রের বেগ চড়ে যাবে যখন, হঠাৎ ঠেকাতে গেলে আমার প্রাণ বেরিয়ে যাবে। জলবাদ জিনিস সমস্ত যাবে ছাই হয়ে, তবে নিববে আগুন। এই কথাটা মনে রাখিস। তুই ডরছিস কার জন্যে? সে কি তেমনি মানুষ? কিছুতে কিছু হবে না তার। শেষ পর্যন্তই আসুক সে চলে, আগুনের পথ মারিয়ে মারিয়ে। আমি মনের মধ্যে দেখতে পাচ্ছি সামনে প্রলয়ের রাত্রি, মিলনের ঝড়, ভাঙনের আনন্দ।
বুক ফেটে যাবে। আমি দেখবো না আয়না, দেখতে পারবো না। কি ভয়ঙ্কর দুঃখের ঘূর্ণিঝড়! বনস্পতি শেষকালে কি মরমর করে লুটবে ধুলোয়, অপ্রভৃতি গৌরব তার পড়বে ভেঙে। দেখ বাছা, এখনো যদি বলিস ফিরিয়ে আনবার চেষ্টা করি আমার মন্ত্রকে, তাতে তাতে আমার নাড়ি ছিঁড়ে যায়, যদি যায় নিজের প্রাণ, সেও ভালো। কিন্তু কিন্তু ওই মহাপ্রাণ রক্ষে পাক। সেই ভালো মা, থাক তোমার মন্ত্র, আর কাজ নেই। না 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 না, পথ আর কতখানি বা, শেষ পর্যন্ত আসতে দে তাকে, আসতে দে আমার এই বুকের কাজ পর্যন্ত। তারপরে সব দুঃখ দেব মিটিয়ে, আমার বিশ্ব সংসার উজাড় করে দিয়ে। তোর মন্ত্র চলুক, চলুক। এত দেরি হবে জানতাম না বাছা। আমার মন্ত্র শেষ হলো বুঝি। আমার আমার প্রাণ যে কণ্ঠে এসেছে। ভয় নেই মা, আর একটু শুয়ে থাক, একটুখানি, বেশি দেরি নেই। মন্ত্রের সব অঙ্গ পূর্ণ করেছি, এতে বজ্রকাণী ইন্দ্রকে আনতে পারত টেনে। তবু তবু দেরি হচ্ছে। কি মরণান্তিক যুদ্ধই চলছে। কি কি দেখেছিলি তুই আয়নাতে? প্রথম দেখেছি আকাশ জোড়া কুয়াশা, দৈত্যের সঙ্গে লড়াই করে ক্লান্ত দেবতার ফ্যাকাশে মুখের মতো। কুয়াশার ফাঁকে ফাঁকে বেরোচ্ছে আগুন। যে পাবক দিয়ে তিনি ঢেকেছেন আপনাকে, তোর অগ্নি নাগিনী ফোঁস ফোঁস করে তাকে ছোবল মারছে, চলছে দ্বন্দ্বযুদ্ধ। ফিরে এসে আয়না তুলে দেখি আলো গেছে, শুধু দুঃখ দুঃখ দুঃখ, অসীম দুঃখের মূর্তি। ভয় হলো না তোর মনে? ভয়ের চেয়ে অনেক বেশি। মনে হলো দেখলুম সৃষ্টির দেবতা প্রলয়ের দেবতার চেয়ে ভয়ঙ্কর। আগুনকে চাপকাচ্ছেন তার কাজে, আর আগুন কেবলই গোমরাচ্ছে, গর্জাচ্ছে। কিরকম দেখলি তোর ভিক্ষুকে? ঠিক ঠিক, কি লজ্জা! মনে হচ্ছিল থেকে থেকে চোখ লাল হয়ে উঠছে, অভিশাপ দিতে যাচ্ছেন, আবার তখনই পা দিয়ে মাড়িয়ে দোলে ফেলছেন রাগের অঙ্গারগুলো। শেষকালে দেখলেন তার রাগ ফিরল কাঁপতে কাঁপতে শেলের মতো নিজের দিকে, বেঁধল গিয়ে মর্মের মধ্যে। সমস্ত সহ্য করলি তুই? আশ্চর্য হয়ে গেল। আমি, আমি এই তোমার মেয়ে, কোথাকার কে তার ঠিকানা নেই। তার দুঃখ আর এর দুঃখ আজ এক। যত যাচ্ছে দিন, স্বপ্নের ঘোর আসছে ঘন হয়ে। চলেছেন কোনো বিচার না করে, নিজের সঙ্গে সমস্ত দ্বন্দ্ব শেষ করে দিয়ে। মুখে একটা বিহ্বলতা, দেহে একটা শৈথিল্য, দুই চোখের সামনে যেন বস্তু নেই। নেই সত্য মিথ্যা, নেই ভালো মন্দ, আছে চিন্তাহীন অন্ধ লক্ষ্য, নেই তার কোনো অর্থ। আজ কোথায় এসেছেন আন্দাজ করতে পারিস? কাল সন্ধ্যার সময় দেখেছি উপলি নদীর ধারে পাটন গ্রামে। নববর্ষায় জলের ধারা উন্মত্ত, ঘাটের কাছে পুরনো পিপুল গাছ, জোনাকি জ্বলছে ডালে ডালে, তলায় শ্যাওলা ধরা বেদি। সেইখানে এসেই হঠাৎ চমকে দাঁড়ালেন। অনেক দিনের চেনা জায়গা। শুনেছি ওইখানে বসে ভগবান বুদ্ধ
একদিন রাজা সুপ্রভাসকে উপদেশ দিয়েছিলেন। 2 হাতে মুখ ঠেকে বসে পড়লেন। স্বপ্ন বুঝি ভাঙল হঠাৎ, তখনই ছুঁড়ে ফেলে দিলে মায়না। ভয় হলো, কি জানি কি দেখব। আর সময় নেই, সময় নেই। মা, এ রাত ব্যর্থ করিস নে, তোর সব জোরটা দে ওই মন্ত্রে। আর পারছি রে বাছা, মন্ত্র দুর্বল হয়ে এলো। আমার প্রাণ ও শরীর এসেছে অবশ। দুর্বল হলে চলবে না, দিশনে হাল ছেড়ে। ফেরবার দিকে মুখ ফিরিয়েছেন বা বাঁধনে শেষ টান পড়েছে। হয়তো টিকবে না, হয়তো বেরিয়ে যাবেন আমার এই জন্মের সংসার থেকে। আর পাবো না নাগাল কিছুতেই। তখন আমারই স্বপ্নের পালা, আবার চণ্ডালিনীর মায়ামূর্তি। পারবো না সইতে সেই মিথ্যে। পায়ে পড়িবা, দে একবার তোর সমস্ত শক্তি। এবার শুরু কর তোর বসুন্ধরা মন্ত্র। টলতে থাক পুণ্যবানদের দূষিত সর্কলো। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা হবে আমার মানব জন্ম। কেন বঞ্চিত তারা জননী বসুন্ধরা। যেমন বলেছিলেন তেমনই প্রস্তুত হয়েছে তো? আচ্ছা, তবে নাচো তোমার সেই আহ্বানের নাচ। প্রদক্ষিণ করো, আমি বেদির কাছে মন্ত্র পড়ছি। মমরুদ্ধ মুকুল দলে এসো এসো এসো, সৌরভ অমৃতে মম আখ্যাত তিমির তালে এসো, গৌরব নিশীথে এসো এসো। এইবার তোমার আয়নাটা নিয়ে দেখো। দেখছো কালো ছায়া পড়েছে বেদিটার উপরে। আমার বুক ভেঙে যাচ্ছে, পারছি নে। দেখো আয়নাটা, আর কত দেরি। না, দেখবো না, দেখবো না। আমি শুনবো মনের মধ্যে, ধ্যানের মধ্যে। হঠাৎ সামনে দেখবো যদি দেখা দেন। আর একটু শুয়ে থাকো মা, দেবেন দেখা, নিশ্চয় দেবেন। ওই দেখো হঠাৎ এলো ঝড়, আগমনের ঝড়। পদভরে পৃথিবী কাঁপছে থরথরিয়ে, বুক উঠছে গুড়গুড় করে। আনছে তোর অভিশাপ হতভাগিনী, আমাকে তো মেরে ফেললে। ছিড়ল বুঝি শিরাগুলো। অভিশাপ নয়, অভিশাপ নয় মা, আনছে আমার জন্মান্তর। মরণের সিংহদ্বার খুলছে বজ্রের হাতুড়ি মেরে। ভাঙলো দরজা, ভাঙলো প্রাচীর, ভাঙলো আমার এই জন্মের সমস্ত মিথ্যে। ভয় কাঁপছে আমার মন, আনন্দে দুলছে আমার প্রাণ। ও আমার সর্বনাশ, ও আমার সর্বস্ব। তুমি এসেছো, আমার সমস্ত অপমানের চূড়ায় তোমাকে বসাবো। গাঁথবো তোমার সিংহাসন, আমার লজ্জা দিয়ে, ভয় দিয়ে, আনন্দ দিয়ে। সময় হয়ে আসছে আমার, আর আর পাচ্ছি রে। শিগগির দেখ তোর আয়নাটা। ভয় হচ্ছে, তার পথ আসছে শেষ হয়ে। তারপরে তারপরে কি? শুধু এই আমি, আর কিচ্ছু না। এতদিনের নিষ্ঠুর দুঃখ এতেই ভরবে। শুধু আমি। কিসের জন্য এত দীর্ঘ, এত দুর্গম পথ? শেষ কোথায় এর? শুধু এই আমাতে। পথের শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? ও নিষ্ঠুর মেয়ে, দয়া কর আমাকে, আমার আর সহ্য হয় না। শিগগির আয়নাটা দেখ। মা, ও মা, ও মা, রাখ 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 রাখ, ফিরিয়ে নে, ফিরিয়ে নে তোর মন্ত্র। এখনই এখনই
ওরে ও রাক্ষসী, কি করলি তুই? মরলি নে কেন? কি দেখলেন? কোথায় আমার সেই দীপ্ত উজ্জ্বল, সেই শুভ্র নির্মল, সেই সুদূর স্বর্গের আলো? কি ম্লান, কি ক্লান্ত, আত্মপরাজয়ের কি প্রকাণ্ড বোঝা নিয়ে এলো আমার তারে। মাথা হেঁট করে এলো, যাক যাক, এসব যাক। ওরে তুই চণ্ডালিনী না হোস যদি অপমান করিস নে বীরের। জয় হোক, তার জয় হোক। প্রভু, এসেছো আমাকে উদ্ধার করতে, তাই এত দুঃখই পেলে। ক্ষমা করো, ক্ষমা করো। অসীম গ্লানি পদাঘাতে দূর করে দাও। টেনে এনেছি তোমাকে মাটিতে, নইলে কেমন করে আমাকে তুলে নিয়ে যাবে তোমার পুণ্যলোকে? ওগো নির্মল, পায়ে তোমার ধুলো লেগেছে, সার্থক হবে সেই ধুলো লাগা। আমার মায়া আবরণ পড়বে খসে তোমার পায়ে, ধুলো সব নেবে মুছে। জয় হোক, তোমার জয় হোক, তোমার জয় হোক। জয় হোক প্রভু। আমার পাপ আর আমার প্রাণ দুই পড়ল তোমার পায়ে। আমার দিন ফুরল ওইখানেই তোমার ক্ষমার তীরে এসে।